এই যে আমি এখন হাত দিছি, মানে আমি ঠান্ডা পানি দিচ্ছি, ঠিক আছে। এখন এটা এখানে দিয়ে দিবেন, আপনি এভাবে পুশ করেন, এই হচ্ছে আপনার ওভেন। এই যে পানি দিয়ে ধোঁয়া ওঠে দেখেন। তো আপনি দেখে দেখে যে কেক করতে চাইলে কেকের রেসিপি এখানে সবকিছু উল্লেখ করা আছে, কোনটা কত গ্রাম দিবেন, 2.5 কেজি। আসসালামু আলাইকুম, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পরে কিন্তু আমরা আবারও মিয়াকোর মাইক্রো ওভেন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মিয়াকো কোম্পানির কিন্তু দুইটা সাইজের মাইক্রো ওভেন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এই ওভেনগুলো আপনার 2021 সালের পর থেকে আমরা কিন্তু বাজারে আর পাইনি। তো সেক্ষেত্রে আপনাদের অনেক ডিমান্ড, অনেক চাহিদা হচ্ছে যে ভাই মিয়াকোর মাইক্রো ওভেন আপনাদের কাছে আছে কিনা। তো এই যে সাদা যে ওভেনটা দেখতেছেন, এটা হচ্ছে মিয়াকোর নতুন একেবারে 2024-এর কালেকশন। কিন্তু এই নিউ লেখা যে দেখতেছেন আপনারা, এই মিয়াকোর এই মাইক্রোওভেনটা হচ্ছে আপনার 20 লিটার প্লাস। আপনি যদি এই একটা দেখেন মাইক্রো ওভেন 25 লিটার মিয়াকো পার্টস অফ ইউর লাইফ নিউ মডেল, মানে 2024 সালের ইনশাল্লাহ মডেল এটাকে বলাই যায়। এবং খুব লুকটা যদি দেখেন আপনার মিয়াকোর ওভেনগুলো অ্যাকচুয়ালি আপনার লুকের উপরে কিন্তু খুবই গর্জিয়াস করা, মানে খুব সুন্দর দেখতে। তো আপনারা যদি এই ওভেনগুলো ইনশাল্লাহ বাসায় ব্যবহার করেন, এবং মাইক্রো ওভেনের কাজটা আসলে কি, তো মাইক্রো ওভেনের কাজটা হচ্ছে আপনি একটা খাবার দেখা যাচ্ছে বাজার থেকে কিনে আনতেছেন, কিংবা সবার ঘরেই কিন্তু একটা মাইক্রো ওভেন প্রয়োজন আছে। সেটা কিরকম, এটার ভিতরে খাবারটা গরম করতে আপনার সময় লাগে হচ্ছে মাত্র 30 সেকেন্ড, 1 মিনিট, এর বেশি আপনার সময়টা লাগে না। আর এটার ভিতরে কিন্তু আপনি দেখেন মাইক্রো ওভেন গ্রিল অ্যান্ড কনভাইট কুকিং। তো আপনি যখন এই ওভেনটার ভিতরে বাসার সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন। এবং এটার ভিতরে পানি গরম করতে একেবারে খুব কম সময় লাগে, মাত্র 30 সেকেন্ড লাগে হচ্ছে আপনার পানিটা গরম করতে। কিংবা একটা মুরগি গ্রিল করবেন, কিংবা দেখা যাচ্ছে একটা খাবার আপনি তৈরি করবেন, কিংবা খাবার একটা আপনি বানাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে কনভাইট কুকিং আছে, কনভেনশন 1 আছে, কনভেনশন 2 আছে, মাইক্রো আছে, গ্রিল আছে, ইভেন হচ্ছে আপনার ডিপ রোস্টের যে কাজ আছে। এখন বলতে পারেন যে ভাই ডিপ রোস্টের কাজ কি? ডিপ রোস্টের কাজ হচ্ছে, ধরেন আপনি একটা ফ্রিজে খাবার রাখলেন, সেই খাবারটা আপনার পানিতে চুবায় রাখলে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, কিংবা মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে বরফ ছাড়তে। তো এইটার ভিতরে আপনার সময় লাগবে হচ্ছে মাত্র 2 থেকে 5 মিনিট, মানে কেজির উপরে ডিপেন্ডেন্ট করে আপনার 2 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। আপনি এই প্লেটটার উপরে যদি বসায় দেন, ধরেন এই প্লেটটা এখানে বসানো থাকবে লক করা, আপনি এখানে বসায় দিলেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটু ঠান্ডা পানি দিয়ে দেন, তো সেটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। ধরেন এটা দেখেন, এইটার কিন্তু লাইনটা চলে আসছে। তো লাইনটা যদি চলে আসে, এখানে মনে হয় একটু ঠান্ডা পানি রাখা আছে, এই পানিটা দিয়ে আমি দেখাই। দেখেন এটার ভিতরে কিন্তু এখন আমি হাত দিচ্ছি, পানিটা কিন্তু ঠান্ডা, জি তাই না? তো আপনি এটা খুলবেন, এটা টার্ন সিস্টেম, জাস্ট এটা এখানে বসায় দিবেন, এটা লক করে দিলেন। লক করে দেওয়ার পরে এখানে দেখেন পাওয়ারে যাবেন, এই যে মাইক্রো পাওয়ারে যাওয়ার পরে এই যে 1 মিনিট দিলেন, তাই না? এই স্টার্ট দিয়ে দিচ্ছেন, এখন কিন্তু এটা ভিতরে রানিং হয়ে গেছে। এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি। আর এই যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 25 লিটার ক্যাপাসিটি। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার H3, আর এইটার মডেল নাম্বার হচ্ছে আপনার D4। এটা হচ্ছে 20 লিটার, আর এটা হচ্ছে আপনার 25 লিটার। এটা হচ্ছে কিন্তু পুশ সিস্টেম। দেখেন এখানে জাস্ট এইখানে যখন আপনি চাপ দিয়ে দিবেন, এই যে দরজাটা কিন্তু এভাবে খুলে যাবে, ঠিক আছে? জাস্ট এখন আপনার কাজ হবে কি, যে আমি কি কাজ করবেন, আপনি যেমন গ্রিল করতে চান, মুরগি গ্রিল করেন, শিক কাবাব করেন, জালি কাবাব করেন, বড়ি কাবাব করেন, আপনি এই যে এই প্লেটটা হচ্ছে কিন্তু মেইন ওভেনের। তো এইটা যখন আপনি এখানে দিবেন, জাস্ট এই জায়গাটা বসায় দিবেন, এই যে। এখন আপনি চাইলে যদি বড় বড় হাঁড়ি দিতে চান, আপনি হাঁড়িও কিন্তু এখানে ইউজ করতে পারেন। কিংবা যদি আপনি প্লেট দিতে চান, পিজা প্লেট আছে, আবার গ্রিল করার সময় কিন্তু আলাদা স্ট্যান্ড দেওয়া আছে, চাইলে আপনি এখানে করতে পারবেন। আর এই ওভেনগুলোর ভিতরে কিন্তু আপনি অনেক আইটেম করতে পারবেন। তো অনেক আইটেম করার জন্য কিন্তু মিয়াকো কোম্পানি থেকে আপনাকে একটা রেসিপি বই দেওয়া হবে, এরকম যে আপনি কোন ফাংশনে গিয়ে কোন কাজটা করবেন, সব ধরনের অপশন কিন্তু এই জায়গাটায় দেওয়া থাকবে। তো আপনি দেখে দেখে যে কেক করতে চাইলে কেকের রেসিপি এখানে সবকিছু উল্লেখ করা আছে, কোনটা কত গ্রাম দিবেন, 2.5 কেজি, 2.3 কেজি, মিলিমিটার, সব এখানে উল্লেখ করা আছে। আপনি এটা দেখে দেখে এটার ভিতরে কিন্তু আপনি সবকিছু তৈরি করতে পারবেন। আবার যদি চান যে আপনি এই ধরনের ডিপ রোস্টের যে কাজ আছে,
ডিফ্রস্টের কাজ। আচ্ছা, ডিফ্রস্টের কাজ হওয়ার আগে বলি যে 1 মিনিট হওয়ার পরে কিন্তু ওভেনটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ইন লেখা আসছে। আমি এবার যখন এটা খুলে দিব দেখবেন যে 1 মিনিটে পানিটা কিরকম পরিমাণে গরম হয়েছে। ধোঁয়া উঠতেছে। জি ভাই, ধোঁয়া উঠতেছে, দেখা যায়। জি, এই 1 মিনিট লাগবে হচ্ছে আপনার পানিটা গরম করতে। আর এই জিনিসটা আমি আপনাকে নতুন করে আবার একটু পানি দিয়ে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। পানিটা ফালায় পানি দাও। তো এই জিনিসটা দেখেন এত বড়, যেটা হচ্ছে 25 লিটার, এটা কিন্তু এটার ভিতরে ঢুকবে। ঠিক আছে, এই যে এটার ভিতরে কিন্তু ঢুকে গেছে। মাইক্রোওভেনের কাজ হচ্ছে কি খুব ফাস্টলি কাজ করে। আপনার ফাস্টফুডের দোকানের জন্য হোক, বাসার জন্য হোক, ডেফিনেটলি সব ক্ষেত্রেই একটা ওভেন প্রয়োজন আছে। আর এই দরজাগুলো নিয়ে যারা ভাবেন, এগুলো কিন্তু ডাবল গ্লাসের দরজা। এটার ভিতরে একটা গ্লাস লাগানো আছে, প্লাস হচ্ছে আপনার এই পাশে কিন্তু একটা মিরর গ্লাস লাগানো আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন, সেই এই যে লাইনটা দিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে সবকিছু লেখা আছে। এই যে পাওয়ার লেভেল, ওয়েট, ডিফ্রস্ট, মাইক্রোওভেন, এটা গ্রিলের জন্য আলাদা অপশন দেওয়া আছে। আপনার এক্সপ্রেস কুকিং এর অপশনটা কিন্তু খুব দারুণ। আপনি কোথাও যদি না যেতে চান যে আমি শুধু এক্সপ্রেস কুকিং দিয়ে করবো, আগের পানিটা গরম ছিল না, হ্যাঁ ধোঁয়া উঠছিল, এই যে আমি এখন হাত দিছি, মানে আমি ঠান্ডা পানি দিচ্ছি। ঠিক আছে, এখন এটা এখানে দিয়ে দিবেন। আপনার বাসার যে কোনো প্লেট পাতিল যা আছে আপনি দিবেন এখানে, এই লক করে দিলেন। এখন কি করবেন, এক্সপ্রেস কুকিং এ যদি বাজার থেকে কোনো কিছু একটা আনতে একটা জিনিস ঠান্ডা হয়ে গেছে, আপনি জাস্ট একটু গরম করবেন, কিংবা তরকারি আপনি গরম করতে চান, তো আপনি এই এক্সপ্রেস কুকিং এর চাপ দিয়ে দিবেন। 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, ওভেনটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। আপনার মনে করেন যে স্টার্ট দিয়ে দিলেন, এখন ওকে, 1 মিনিটের ভিতরে কিন্তু ইনশাল্লাহ আপনার পানি গরম হয়ে যাবে। আসলে আমি যে এত কথা বলতেছি, এত কথা বলার দরকার হয় না। মাইক্রোওভেন সম্পর্কে ইনশাল্লাহ সবাই কম বেশি জানে, সবাই কম বেশি বুঝে। তো এই ওভেনগুলো বাজারে ছিল না, এই ওভেনগুলো কিন্তু আমরা আবারও নিয়ে আসছি। এখানে লেখা আছে দেখেন, মাল্টি মাইক্রো পাওয়ার লেভেল। এটার ভিতরে কিন্তু আপনারা সবভাবে ইউজ করতে পারেন। পুশ আপ ডোর, ডিজিটাল ক্লক। ঠিক আছে, জি, আপনি এই যে পুশটা করলেই ডোরটা খুলে যাচ্ছে, আবার ধাক্কা দিলে কিন্তু লেগে যাচ্ছে, তাই না? এটা হচ্ছে আপনার মিয়াকোর মাইক্রোওভেন, 23 লিটার, এবং এটা কিন্তু 900 ওয়াট। এটা যদি আপনি প্রতিদিন যদি আপনি 3 ঘন্টা করেও ব্যবহার করেন, এটা মাস শেষে 200-250 টাকা বিল আসে। কারণ এটা একটা আয়রনের থেকে ওয়াট কম, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে আপনার 800 ওয়াট। এই 1 মিনিট হওয়ার পরে কিন্তু ওভেনটা বন্ধ হয়ে গেছে না, সিগন্যাল দিছে। হ্যাঁ, আপনি এভাবে পুশ করেন, এই হচ্ছে আপনার ওভেন। এই যে পানি দিয়ে ধোঁয়া ওঠে, দেখেন, দেখছেন? জি ভাই, এটা আপনার কোম্পানি থেকে কিন্তু 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। এখন তো টি ব্যাগ হইলে চা খাওয়া হইতো। হ্যাঁ, এই টি ব্যাগ হইলে আপনি চা খেতে পারবেন। এই যে একদম গরম পানিটা দেখছেন। আপনার 1 বছরের কোম্পানির গ্যারান্টি আছে, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এগুলোর প্রাইস সম্পর্কে আমি আপনাকে বলে দিচ্ছি। যেমন আপনার মিয়াকো কোম্পানির যে 20 লিটার ওভেনটা দেখতেছেন, এইটা আপনাদের জন্য প্রাইস রাখা যাবে মাত্র 11,250 টাকা। এটা 21 সালে দাম কম ছিল, এখন নতুন করে আসতেছে, দামটা বাড়তি হয়ে প্রাইস থাকবে 11,250 টাকা। আর এই যে 25 লিটার মাইক্রোওভেন যেটা দেখতেছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 14,500 টাকা। বাংলাদেশ গ্যারান্টি প্রাইস, সব জায়গায় দেখে শুনে তারপরে অর্ডার করবেন। মিয়াকোর অথেন্টিক প্রোডাক্টের সাথে এরকম অরিজিনাল ভাবে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, এরকম একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার এরকম একটা কুকিং বই দেওয়া থাকবে। দেখে বুঝে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ওভেন নিতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান, তারা আসতে চান, এই শোরুমে চলে আসবেন। মিয়াকোর শোরুম এটা, সোমাই ট্রেডার্স, 139, 140, 144 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্লাস, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। এই শোরুম থেকে এসে আপনার প্রোডাক্ট আপনি বুঝে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।